অবশেষে আমি একটা ফ্রিজ কিনে উঠতে পারলাম। আমি তো খুব খুশি হয়েছি। এটা হলো গোদরেজ কোম্পানির ফ্রিজ। আমার না অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা ফ্রিজ কেনার, কারণ আমি তো কাজে বের হয়ে যাই, তো সারাটা দিনের জন্য খাবার দাবার আমি কিছুতেই স্টোর করে রাখতে পারছিলাম না। সব খাবার দাবার এই প্রচণ্ড গরমে নষ্ট হয়ে যাচ্ছিলো, জানো তো। তো তার জন্যে এই ব্যবস্থা। আর এখানে টেকনিশিয়ান দাদা এসে সমস্ত কিছু দেখে যাচ্ছে। এই দেখো আমার ফ্রিজের কালারটা একদম ডার্ক চেরি কালার, খুব সুন্দর হয়েছে না কালারটা? আমার তো খুব পছন্দ হয়েছে। উনি এসে সমস্ত কিছু দেখে যাচ্ছেন কোথাও কোনো প্রবলেম আছে কি না। তো এটা হলো গোদরেজ কোম্পানির 185 লিটারের ফ্রিজ, আর এটা কম্প্রেসারের উপর 10 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, প্লাস ইনবিল্ট স্টেবিলাইজার আর 5 স্টার রেটিংস। আর ভেতরের অনেকগুলো র্যাকও আছে, খাবার দাবার আমি অনেক রাখতেও পারবো স্টোর করে, আমি অবশ্য রেখেও দিয়েছি। তো আমার এই নতুন ফ্রিজটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো।